আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 8 নাম্বারের রড, সবচেয়ে মোটা রড। আমাদের আজকে আমরা মানে খুব অনায়াসে নিরবিচ্ছিন্নভাবে 8 নাম্বারের একটি রড আসতো আমি গালাই ফেললাম 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে। একটা 8 নাম্বার রড, সবচেয়ে মোটা রড আমরা গালাই ফেললাম আমাদের কুজুবারের ইন্ডাস্ট্রিয়াল মডেলের 200 mm এই মেশিনটি দিয়ে। এটা দেখেন, এটা কিন্তু খুব ছোট একটি মেশিন। কিন্তু আমি মেশিনের এই যে বাটনটা অফ করে দিলাম, আমি মেশিনটা আপনাদেরকে দেখাই। দেখেন মেশিনটি কিন্তু খুবই ছোট, দেখেন একদম ছোট একটি মেশিন। এখানে খোদাই করে, একেবারে বড়িতে খোদাই করে লেখা আছে কুজুবার। আর কুজুবার হচ্ছে যে খুবই উন্নত মানের একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডের একটি ওয়েল্ডিং মেশিন হচ্ছে কুজুবার 200 mm। এটা এত সুন্দরভাবে মোমের মতো 8 নম্বর রড গালালো যে মানে নিরবিচ্ছিন্নভাবে কোনো রকমের থামাথামি নেই। তো এত ছোট মেশিনের এই পরিমাণ ক্যাপাসিটি আপনারা মানে যখন কাজ করবেন তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন মেশিনটি আসলে শক্তি সম্পর্কে। এই ছোট মেশিনটির যে এত পাওয়ার আমরা কাজ করে তারপর আমরা বুঝতে পারলাম। তো আপনারা যারা বিভিন্ন ওয়ার্কশপে কিংবা আপনারা অ্যাঙ্গেল ঢালাই করেন, অটোরিকশার কিংবা যে কোনো ধরনের এই ধরনের কাজ আপনারা যারা করেন, তারা কিন্তু আমাদের এই মিনি কুজুয়ার mm 200 অ্যাম্পিয়ারের এই মেশিনটি আপনারা একটিবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটার ক্যাপাসিটি খুবই হাই এবং এটা লংজিভিটিও খুবই হাই। ভালো উন্নত মানের একটি মেশিন আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। তো আপনারা যারা ছোট মেশিন খুঁজতেছেন কিন্তু ভালো মানের এবং ভালো দামের, তারা আমি বলবো আমাদের এই কুজুবারের একটি মেশিন আপনারা একবারের জন্য ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন এবং ভালো রিপুটেশন এই মেশিন এবং এই কোম্পানির রয়েছে। তো যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে 42 নম্বর মার্কেট, নবাবপুর রোড, ঢাকা। 42 নম্বর মার্কেটের 1 ও 2 নং দোকান। আর আমাদের হচ্ছে দোকানের নাম শাহিদ এন্টারপ্রাইজ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01822690600। আপনারা সরাসরি দোকান আসতে চাইলে আমাদের ঠিকানা আসতে পারেন ফোনে যোগাযোগ করে, কিংবা আপনারা কুরিয়ার মাধ্যমেও আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।